এইভাবে চিকেন রান্না করলে ছেলে থেকে বুড়ো সবাই আঙুল চেটে পুটে খাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে চিকেনের একটি রেসিপিতে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমি এখানে চুলায় চলে এসেছি, নিয়ে নিয়েছি একটা প্যান আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর এখন দিয়ে দিব বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। তেল এবং পেঁয়াজটা মাংসে অনুযায়ী হয়ে থাকে, তো আমি আজকে একটা বড় সাইজের সোনালী মুরগির পুরাটাই রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। তো আমার এইটুক পরিমাণই লাগবে। তো আমি এখন খুব ভালো করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি গোল্ডেন কালার হওয়া পর্যন্ত। আর এখন আমি এখানে দিয়ে দেব এলাচ, দারচিনি দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। চিকেন আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি, তবে এইভাবে রান্না করলে ছোট বাচ্চারা থেকে শুরু করে বয়স্ক মানুষরাও অনেক বেশি পছন্দ করে খাবে, কারণ এই রান্নাটা একটু অন্যভাবে রান্না করেছি, অনেকটা রোস্টের মতো করে। এই খাবারটা অবশ্যই সব কিছুর সাথেই খুব ভালো যায়, যেমন পোলাও, লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথেই। এই তো আমি এখানে 2-4 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিয়েছি। তো মশলাটা আসলে চিকেনের উপরেই নির্ভর করবে কার কতটুকু চিকেন, সেই অনুযায়ী মশলাটা দিতে হবে। তো আমার চিকেন অনুযায়ী আমি এখানে ওইভাবেই মশলাগুলো দিচ্ছি। তো আমি আদা বাটাটা দেওয়ার পরে ভালো করে আবার কষিয়ে নিচ্ছি, কারণ কাঁচা গন্ধটা যাতে না থাকে, তাই বারবার এটা ভেজে নিতে হবে। এরপরে আমি আজকে এই রান্নাটায় ব্যবহার করব শুকনো মরিচ গুঁড়া এবং কাঁচামরিচ বাটা। কয়েকটা কাঁচামরিচ আমি একটা টমেটোর সাথে ব্লেন্ড করে নিয়েছি। এই তো এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচটা বাটাটা, এখনও আবার ভালো করে দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি আস্তে আস্তে শুকনো মশলাগুলো ব্যবহার করব। তো এইভাবে আপনারাও একবার করে দেখতে পারেন, টেস্টটা কিন্তু দারুণ হয়। আমার বাসার বাচ্চাদের তো খুব পছন্দ। তো এই তো এখানে আমি 2-4 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। আর ধনিয়া গুঁড়াটা অবশ্যই একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ এটা টেস্টটা ভালো আসে। তো আমি এখনও আবারও এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1.5-4 চামচ পরিমাণ মরিচ গুঁড়াটাও দিতে হবে। এখানে হয়তো বা রোস্টে যেমন একদম ব্যবহার করে না, অনেকে অবশ্য করে, আমি করি, তো এর জন্যই দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে, ঝাল মিষ্টি এরকম। তো দিয়ে দিচ্ছি, মশলাটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, দিয়ে দিব জিরা বাটা। তো মশলাগুলো কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতবার মশলা দিচ্ছি বেশ কিছুটা সময় নিয়েই মশলাগুলো কষাতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। আর এই রান্নাটায় আমি 2 রকম বাদাম ব্যবহার করেছি, কাজু বাদাম আর চীনা বাদাম, তো সেটাও একটু পরে দিয়ে দিব। এই রান্নাটার বিশেষত্ব হচ্ছে বাদাম, দুধ, এইগুলোর কারণেই কিন্তু টেস্টটা ভালো আসবে। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি চীনা বাদাম বাটা, দিয়ে আবারও মশলাটা সময় নিয়ে কষাতে হবে। এই রান্নাটায় মশলাটা অনেক সময় নিয়ে কষাতে হবে। এবার দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। আর রান্নাটা আমি পানি ব্যবহার করব না, এখানে দুধ দিয়ে রান্না করব। এই তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনটা দিয়ে দিচ্ছি, দিয়েও আরও অনেক সময় ধরে এটা সেদ্ধ করতে দিতে হবে। চিকেনটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, নিয়ে ঢেকে ঢেকে মিডিয়াম আঁচে কিন্তু রান্নাটা করতে হবে। চিকেন থেকে বেশ কিছুটা পানিও উঠবে, পানিটা শুকালে তারপরে আমি এখানে দুধ অ্যাড করে দিব। আসলে একঘেয়েমি রান্নার চেয়ে একটু মাঝে মাঝে চেঞ্জ করা উচিত। তো আমি মাঝে মাঝে চেষ্টা করি বিভিন্নভাবেই সব কিছু রান্না করার, কারণ রান্নাটা ভালো হলে দেখা যায় যে খেতেও অনেক ভালো হয়। রান্নাটা যদি ভালো থাকে, সেটা যে প্রক্রিয়াতেই রান্না করি না কেন। তো যাই হোক, এভাবে রান্না করলেও আসলে অনেক টেস্ট হয়। এই যে দেখতে পাচ্ছেন মশলাটা প্রায় কষে গেছে আর মাঝামাঝি সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা লং আমার কাছে মাংসে ভালো লাগে, একটা ফ্লেভারও হয়, তাছাড়া একটু ঝাল ঝাল হয়। তো এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ,
মশলাটা আমার একদমই কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলটা দিয়ে দিব। দুধ যে রেখেছি সেই জাল করে নিয়েছি আমি এই দুধটা। এখন দুধটা দিয়ে দেখছি কতটা লাগবে। মাংস কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখানে পরিমাণ মতো দুধ ব্যবহার করছি। এখানে 1/2 লিটার একটু কম ছিল। তো এই তো এখন আমি ঘি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এই যে আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো কেমন লাগলো আজকের এই রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।